করেছি আমি তাকে, কিন্তু আমার রাজপ্রাসাদের আমার 6টি বৌমা, তাদেরও স্নেহ মমতা ভালোবাসা রয়েছে লক্ষিন্দরের মনপ্রাণ হৃদয়ে। আজকে এত বড়টা আনন্দের দিনে নেই তাদের মনে খুশি। নিজে নিজের কুটিরে বসে যেন তারা ঠাকুরের কাছে কামনা করে লক্ষিন্দরের দাম্পত্য জীবন যেন সুখী হয়। কিন্তু হায় রে, যারা নাকি ছোট থেকে মানুষ করলে দুর্লভ লক্ষিন্দরকে, এই শুভ দিনে তারা রয়েছে পিছিয়ে, তারা যে বিধবা, তাই এই বিধিকর্ম করবে কে? স্বামীকে এই কথা বলতে গিয়ে তিনি আমায় বললেন, সনকা যাও গো যাও, মনের দুঃখ বেদনা সকল কিছু দূরে করে যাও তুমি সকল সর্বজাতির রেহদের ঘরে, সকলকে নিমন্ত্রণ করে নিয়ে এসে তোমার এই চম্পকনগরে 6টি বৌমা বিধি করবে না বলে তাতে কি হয়েছে গো? এই চম্পকনগরের সকল সর্বজাতের রেহদেরকে নিমন্ত্রণ করবে, তারাই সে বিধি করবে। তাই স্বামীর আদেশ মতোই এই মুহূর্তে এক এক করে আগে সকল সর্বজাতের রেহদেরকে আমায় নিমন্ত্রণ করতে হবে গো। ওয়ারে চম্পানি তোমরা লেগো সময় নিমন্ত্রণ, ও গোয়া দিল ভাইয়ের হইবি ওদি বাসব, লেগো তোমরা নিমন্ত্রণ গো। মাগো, হ্যাঁ বলে। আমি তোমাদের প্রত্যেকের বাড়িতে এসেছি মা। কিন্তু কেন এসেছেন গো? নিমন্ত্রণ করতে গো। কিসের নিমন্ত্রণ? আজ আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরের শুভ বিবাহের দিন তো। ও মা,
কি বলছেন গো রানীমা? হ্যাঁ মা। কয়েক বছর আগেই তো দেখলাম ছেলেটা ন্যাংটা হয়ে ঘোরাঘুরি করছিল বাড়ির মধ্যে। না তুমি ঠিক দেখেছো মা। এত ছোট ছেলের বিয়ে লাগিয়ে দিয়েছেন। আর বলো না মা, তোমাদের সদাগর বাবু বুঝলেন না তো? হ্যাঁ, তিনি তার মনের আশা, মানে সাদের বিয়ে। হ্যাঁ মা। আচ্ছা আচ্ছা, ভালোই করেছেন। তো চলো মা, সকলকে নিমন্ত্রণ করব এই কারণে আজ তোমাদের বিধি করতে যেতে হবে মা। রানীমা গো, বলো। আপনি যখন এসেছেন আমরা না করতে পারি? হ্যাঁ, নিশ্চয়ই যাব আপনার সন্তানের বিধিকর্ম করার জন্য। বেশ, তাহলে চলো। এই চলো আমরা সকলেই যাই ওই চম্পকে রাজবাড়িতে। রানীমা, আমরা কে কেমন রেহু এসেছি তাহলে একটু বলে শোনাই। হ্যাঁ মা। ও রেহু সেজে এলো রে, আরে রাজার কুমারী রেহু, ও রেহু রে, রেহু সেজে এলো রে, রাজার কুমারী রেহু, ও রেহু রে, রেহু। রেহু সেজে এলো রে, রাজার কুমারী রেহু, ও রেহু রে, রেহু সেজে এলো রে, রাজার কুমারী রেহু, ও রেহু রে। একটা যে রেহু ছিল কপাটের আরে, এই রেহুটা সেজে এলো কপাটের আরে, আরে লাভ দিয়ে চেপে গেল বড় ভাসুরের ঘাড়ে রেহু সেজে এলো রে, রাজার কুমারী রেহু, ও রেহু রে। এর লজ্জা শরম কিছু নেই মা। ভাসুর শ্বশুর কিচ্ছু মানে না। দরজায় দাঁড়িয়ে ছিল ওর ভাসুর, আর সিঁড়ি থেকে নামতে গিয়ে ভাসুরের ঘাড়ে চেপে গেছে। ও, ওর ব্যাপারটা তুমি জানো না মা? না। আগে বিয়ে হয়েছিল ওর দিদির, তাই নাকি? তো ওই সম্বন্ধে জামাইবাবু হয় তো। পরে যখন ওর বিয়ে হলো তো ওকে আর ভাসুর বলে না, ওই দাদাই বলে না। ও যে এই রেহুটা সেজে এলো কচি ছেলের মা, আরে এই রেহুটা সেজে এলো কচি ছেলের মা, আরে বিয়ে বাড়িতে এসে বলে দুধ খাবো গো মা, রেহু সেজে এলো রে, রাজার কুমারী রেহু, ও রেহু রে। চলবে মা? ছোট বাচ্চা নিয়ে যাচ্ছে, বিধিকর্ম করতে পারবে? শোনো মা, বিধি তোমাদের সবাইকে করতে হবে। 1 মাসের বাচ্চা আছে গো। আচ্ছা থাক না, তোমা চলো। বেশ, তাহলে রাজবাড়িতে চলেন গো রানীমা। হ্যাঁ চলো। আমরা ভালো ভালো রেহু গনিয়ে এসেছি, আমরা ভালো ভালো রেহু গনিয়ে এসেছি, রেহু হাঁকিতে না পারে রে, ও রেহু সেজে এলো রে। বেশ বেশ, এই তো আমরা চলে এসেছি। চলে এসেছো মা? ও মা, এত বড় প্যান্ডেল করেছেন? হ্যাঁ মা। বাহ, দারুণ সাজিয়েছেন গো মা। হ্যাঁ, অনেক টাকা খরচা করেছেন মনে হয় না? অনেক অনেক অনেক। কিন্তু রানীমা, বিয়ে বাড়িতে এসেছি, বাজনা পার্টি করেননি? ও মা, এ তুমি কোন কথা বলছো? শুনতে পাচ্ছি না তো। কই? এক বাজনা পার্টি ওইখানে বসে আছে, হ্যাঁ, আর এক বাজনা পার্টি এখানে আছে। তোমাদের যাদের সঙ্গে ভালো লাগবে তাদের সঙ্গে কথা বলো। ঠিক আছে রানীমা, একটু কথা বলবো। হ্যাঁ বলো। হ্যাঁ, আপনি একটু বিশ্রাম করেন, আমরা একটু কথা বলি। হ্যালো হ্যালো, আরে তোমরাই এসেছো নাকি বাজাতে? শোনো, তোমাদের সঙ্গে আমাদের কিছু কথা আছে, রাগ করবা না কিন্তু, বিয়ে বাড়ির ব্যাপার। তোমরাই বাজাবা না? আরে ও ঢোলি বাজাও ঢোল, আরে ও ঢোলি তোমরা বাজাও ঢোল,
তোমরা বাজাও ঢোল আর তোমাদের খেতে দিব কালো খাসির ঝোল। ব্যবস্থা করেছেন মা, যারা বাজার বাজায় ওরা ওগুলোর মাংস ভালোবাসে। কিসের মাংস আমি বুঝলাম না। ওই যে কালো খাসি শুয়োরের মাংস। এছি শোনো মা, তো ওগুলোই খাই মা। না মা না, ওইভাবে অপমান করো না মা। ও মা একটু তাদের সঙ্গে মজা করছি গো। আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো ভালো কথা বলো। আচ্ছা। আরে ও মাস্টারে বলবো কি, আরে ও মাস্টারে বলবো কি, আরে ও মাস্টারে বলবো কি, ও মাস্টারে বলবো কি, আমরা বলবো কি তোমার বাচ্চাটা বুকে রেখেছি। আরে থাক রে মটরের শাক, শাক তুলবো রে থাকের থাক, আমরা শাক তুলে দিব দিদির কোঠাতে, চলো রে খোলি পার খেতে। আরে খোলি পাবার রসিয়া, কোমর বাঁধে কষিয়া, আরে খোলি পাবার রসিয়া, কোমর বাঁধে কষিয়া, শাক তুলে আমি শাক তুলে দিব দিদির কোঠাতে, চলো রে খোলি পার খেতে। আরে ধর মিঠা ছাইলা ধর, নাচনে উঠাছে রে, আরে এমন নাচনে নাচিব, গলার মালা ছিড়িব, আরে এমন নাচনে নাচিব, হাতের চুড়ি ভাঙিব, আরে ধর মিঠা ছাইলা ধর, নাচনে উঠাছে রে। বিয়ে বাড়িতে আপনার জামাই আসেনি? জামাইয়ের প্রয়োজন মা। জামাই এসেছে মা। এসেছে? ও বাবা, আমি যেমন নিমন্ত্রণ করেছিলাম আমার সব জামাই এসেছে। তাহলে আর দেরি কেন মা, এখানে জামাইকে লাগবে বাড়ির দিদিদের। ছেলেকে দিয়ে মলকে দিল দাদার ছোট শালাটা, আরে পরীকে গেল রে দাদা আমার কপালটা, আরে পরীকে গেল রে দাদা আমার কপালটা, ছেলেকে দিয়ে মলকে দিল, ছেলেকে দিয়ে মলকে দিল দাদার ছোট শালাটা, আরে পরীকে গেল রে দাদা আমার কপালটা, আরে পরীকে গেল রে দাদা আমার কপালটা। আস্তে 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 আস্তে। আরে রাতের বেলায় বেলায় আমাকে মেলায় নিয়ে গেল, ঘোড়াই ঘোড়াই শেষে হাতে পাপড় ভাজা দিল, রাতের বেলায় বেলায় আমাকে মেলায় নিয়ে গেল, ঘোড়াই ঘোড়াই শেষে হাতে পাপড় ভাজা দিল, তখন খাইতে খাইতে চিল কুটা, খাইতে খাইতে চিল কুটা ধরে নিল মনটা,
জল পড়তে ছিল পিছিল যায় সদাই হামকে নিয়ে কাদায় পড়ে গেল আঠার সময় টিপি জল পড়তে ছিল পিছিল যায় সদাই হামকে নিয়ে কাদায় পড়ে গেল ধারক ধারক করতে ছিল আরে ধারক ধারক করতে ছিল আমার কচি বুকটা পড়কে গেল রে দাদা আমার কপালটা আরে পড়কে গেল রে দাদা আমার কপালটা আরে ছেলকে নিয়ে মলকে দিল ছেলকে নিয়ে মলকে দিল দাদার ছোট শালাটা পড়কে গেল রে দাদা আমার কপালটা আরে পড়কে গেল রে দাদা আমার কপালটা আরে পড়কে গেল রে দাদা আমার কপালটা আরে পড়কে গেল রে দাদা আমার কপালটা ও মামা দাঁড়াও, তোমার সদাগর বাবু সত্যি একটা আনন্দের সহিত বিবাহ লাগিয়েছে তো? হ্যাঁ জামাইরা কেউ আসছে কেউ চলে এসেছে তো আমার মেয়েরা সবাই নাচতে জানে তো? মা নাচবে তো, কিন্তু আপনার যেগুলো জামাই আসেনি ওরা যে কেমন নাচতে পারবে এরা তো পারেই না। ওই জামাইগুলো যে এদের মনে তো কোনো আনন্দই নেই তো মা। যাই হোক তোমরা কলার গাছটা লাগাও আর ততক্ষণ মেয়েরা একটু আনন্দ করবে, ওদেরকে নিয়ে আনন্দ করো, বিধি শুরু হবে। ওদের আগে হলুদ মাখাও, হলুদ মাখিয়ে দাও, কাজল পরাও। হ্যালো দাঁড়াও দাঁড়াও, একটা জামাই আসলো ওই যে কই? মোটরসাইকেলে। দিনের বেলা একটা যাইবো আমাকে নিয়ে ঘুরছিল, ওটাকে তো দেখতেই পাচ্ছি না। জামাইদের ব্যাপার মা, একটু এদিক ওদিক সরে গেছে। হ্যাঁ বিয়ে বাড়ির ব্যাপার তো বুঝতে পারছি। তো শুরু করো। তাহলে যাইবুরা আর দিদিরা সকলে নাচবা কিন্তু। আরে মুচকি হাসি একটু আমার ফাঁসে গেল মনটা তোমার, মুচকি হাসি একটু আমার ফাঁসে গেল মনটা তোমার, রসে রসে ভরাই আছে মোর গলাটা। হাই রে পাগলা পাগলা মন আমার, হাই রে পাগলা পাগলা মন আমার। মুচকি হাসি একটু আমার ফাঁসে যাবে মনটা তোমার, মুচকি হাসি একটু আমার ফাঁসে যাবে মনটা তোমার, রসে রসে ভরাই আছে মোর গলাটা। হাই রে পাগলা পাগলা মন আমার, হাই রে পাগলা পাগলা মন আমার। আমার গালে দেখি চারটে ছেলে পরে কত খালে, আমি জামে ধরি একই গাছে, আমার কাছে এমন ডাল আছে। লাল টুকটুকিয়া আমার গালে দেখি চারটে ছেলে পরে কত খালে, আমি জামে ধরি একই গাছে, আমার কাছে এমন ডাল আছে। কেউ বলছে
কাছে আয় কেউ বলছে চল নদীর ধারে খেলবো হোলি কবে যাবি বল কেউ বলছে কাছে আয় কেউ বলছে চল নদীর ধারে খেলবো হোলি কবে যাবি বল সেই দিন হবে রঙের বাহার হাই রে পাগলা মন আমার হাই রে পাগলা মন আমার সজনা না বাজালে বাজে না চামড়া টুঠা দায়াছি দেখি সুরে সুরে বাজে আর পাশে রেখেছি সজনা না বাজালে বাজে না চামড়া টুঠা দায়াছি দেখি সুরে সুরে বাজে কেউ বলছে গলায় নিয়ে কেউ বলছে বসে নিয়ে যাবো ভাগে ভাগে বাজাবো তোকে আর কেউ বলছে গলায় নিয়ে কেউ বলছে বসে নিয়ে যাবো ভাগে ভাগে বাজাবো তোকে কাকে দেবো প্রেমের ঝোলি আমার হাই রে পাগলা মন আমার হাই রে পাগলা মন আমার আরে মুচকি হাসি একটি আমার আরে হাসি যাবে মনটা তোমার আরে মুচকি হাসি একটি আমার হাসি যাবে মনটা তোমার রস রসে ভরা আছে মন বারাদা হাই রে পাগলা মন আমার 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 খেয়ে নাও তারপর নাচতে হবে শেষের বেলা তো আসলে কম খেলে হবে না বেশি করে খাও এই যাইবু আরে ঘুগনি খাওয়াইলা ফুচকা খাওয়াইলা ঘুগনি খাওয়াইলা মনে ধরাইলা জ্বালা হাই রে হিরো ফুচকা বালা আমার মনে ধরাইলা জ্বালা হাই রে হিরো ফুচকা বালা ফুচকা খাওয়াইলা ঘুগনি খাওয়াইলা ফুচকা খাওয়াইলা ঘুগনি খাওয়াইলা মনে ধরাইলা জ্বালা হাই রে হিরো ফুচকা বালা আমার মনে ধরাইলা জ্বালা হাই রে হিরো ফুচকা বালা তেঁতুলের জলে আমার শাড়ি ভিজালে তেঁতুলের জলে শাড়ি ভিজালে কি করি সন্ধ্যা বেলা হাই রে হিরো ফুচকা বালা আমি কি করি সন্ধ্যা বেলা হাই রে হিরো ফুচকা বালা
সুদি আসলে সব কিছু নিলে দিনে দিনে বাড়ে জ্বালা হায় রে হিরো ফুচকা বালা আমার দিনে দিনে বাড়ে জ্বালা হায় রে হিরো ফুচকা বালা আরে ফুচকা খাওয়াইলা ঘুগনি খাওয়াইলা ফুচকা খাওয়াইলা ঘুগনি খাওয়াইলা মনে ধরাইলা জ্বালা হায় রে হিরো ফুচকা বালা আমার মনে ধরাইলা জ্বালা হায় রে হিরো টোটো বালা আমার মনে ধরাইলা জ্বালা হায় রে হিরো বাইক বালা আমার মনে ধরাইলা জ্বালা হায় রে হিরো টোটো বালা হয়ে গেছে মা, আবার পরে। হ্যাঁ ঠিক আছে মা। কলা গাছে আলিপনটা দাও, কলার গাছে আলিপন দাও। বিয়ের সময় আবার আনন্দ হবে, এখন একটু বিশ্রাম করো। আর দিদিরা কলা গাছে একটু আলপন ছোঁয়াও, আলপন দাও। উইয়ারে কলার গাছে